হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু এক্সাম গুরুজি ইন পার্টনারশিপ উইথ ডব্লিউপি এক্সাম প্রিপারেশন অ্যাপ। তোমাদের সকলকে এক্সাম গুরুজি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিওতে একটি আপডেট দিতে চলেছি, চরম আপডেট। সেটা হচ্ছে ক্লার্কশিপ, মানে কি ডব্লিউবিপিএসসির যে ক্লার্কশিপ পরীক্ষা হয়েছিল মাধ্যমিক পাশে, তো সেটার কিন্তু কিছুদিন আগে একটা বড় লিস্ট বার করেছিল, যেটাতে বহু মানুষ কিন্তু পাশ করেছিল। তো তার মধ্যে থেকে 9,693 জনকে বেছে নেওয়া হয়েছে এবং ডাকা হয়েছে কম্পিউটার টাইপ টেস্টের জন্য, মানে কম্পিউটার টেস্টের জন্য কিন্তু ডাকা হয়েছে 9,693 জনকে। ঠিক আছে, তো এইটা কিভাবে ডাকা হয়েছে, 1:1.4, মানে 1:1.4 হিসাবে কিন্তু ডাকা হয়েছে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে তো ডাউনলোড করতেই পারবে, তাছাড়া আমাদের যে টেলিগ্রাম গ্রুপ থেকে সেখান থেকেও কিন্তু এই পিডিএফটা ডাউনলোড করতে পারবে। আমি ভিডিও ডেসক্রিপশানে লিঙ্কও দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ঠিক আছে, তো চলো এখানে কি কি আছে সেটা আমরা একটু দেখে নিই। আর এই যে টাইপ টেস্টটা, ঠিক আছে, এই টাইপ টেস্টটা কবে থেকে হবে? টাইপ টেস্টের জন্য কি বলেছে, বিফোর দ্য কম্পিউটার টাইপ টেস্ট ভেরিফিকেশন অফ ডকুমেন্টস উইল বি আন্ডারটেকেন ইন অনলাইন মোড। অর্থাৎ অনলাইন মোডে তোমাদেরকে সমস্ত ডকুমেন্টস আপলোড করতে হবে। কোথায়? wbpsc.examsonline.co.in এই ওয়েবসাইটে গিয়ে 22/12/2021 থেকে শুরু করে 5/1/2021 মধ্যে দুপুর 12টা থেকে শুরু করে রাত 12টার মধ্যে। ঠিক আছে, এটা তোমাদেরকে আপলোড করতে হবে। এবং একটা লিস্ট দিয়েছে, বড় লিস্ট, যার মধ্যে সিরিয়াল নাম্বার ইন রেজাল্টস, মানে রেজাল্ট অনুযায়ী কার কি সিরিয়াল নাম্বার সেটা এটা সিরিয়াল নাম্বার অনুযায়ী দিয়েছে। এবং তার পাশে কারো যদি ক্যাটাগরি থাকে তাহলে সেটা দিয়েছে, রোল নাম্বার দিয়েছে, নাম দিয়েছে এবং ক্যাটাগরি দিয়েছে। তো এইভাবে তোমাদেরকে পাবলিশ করা হয়েছে। কিভাবে তোমরা দেখতে পাবে? তোমরা জাস্ট এর উপর ক্লিক করবে। এই যে ওপরে দেখতে পাচ্ছ একটা সার্চ বাটন, ফাইন্ডে গিয়ে তোমার নাম টাইপ করবে। তোমার নাম টাইপ করলে কিন্তু পেয়ে যাবে। চলো আমি একটা টাইপ করি, দেখে নিই আমার একটা বন্ধুর নাম আছে কি না, কারণ সে অলরেডি চাকরি পেয়ে গিয়েছে। চলো সম্পূর্ণ টাইপ করি। সে অলরেডি চাকরি পেয়ে গিয়েছে তোমার আমাদের যে নবোদয় বিদ্যালয়ে। চলো নাম আছে, এই যে কনগ্র্যাচুলেশন সুবীর। তো এই যে নাম আছে তার, এবার শুধু নাম দেখলেই হবে না, বিষয়টা হলো যে এই নামে দুজন আছে এবং এটার কি করতে হবে, এটার হচ্ছে রোল নাম্বারটা মিলিয়ে দেখে নিতে হবে। ঠিক আছে, রোল নাম্বারটা মিলিয়ে দেখে নিতে হবে। দুজন আছে, এর এসসি নয়, সে হচ্ছে ওবিসি বি। তো এটাই এই 5,000 তোমার 439 নাম্বারে তার মানে কি নাম, এবং তার র্যাঙ্কিং হচ্ছে 7,167। জাস্ট এইভাবে তোমাকে দেখে নিতে হবে। এবার দেখে নাও, যাদের নাম এসেছে তাদেরকে সকলকে অল দ্য বেস্ট। তোমরা প্রিপারেশন নাও ঠিকঠাক মতো করে। কম্পিউটার টাইপ টেস্টটা ভালো করে দরকার। টাইপিং মাস্টারে তোমরা প্র্যাকটিস করো কম্পিউটারে বসে। এবং তোমাদেরকে বলবো যে যারা পাস করতে পারোনি তাদেরকে হতাশ হওয়ার কোনো দরকার নেই। ফেব্রুয়ারি 23 তারিখ থেকে কিন্তু রেলের গ্রুপ ডির পরীক্ষা শুরু হচ্ছে, তার জন্য প্রিপেয়ার হও। আমাদের একটা রেলের গ্রুপ ডির উপর স্পেশাল পিডিএফ কোর্স দেওয়া হয়েছে মাত্র 299-এ, মাত্র 300 টাকায় ভাই তুমি 21,000 কোশ্চেন পাচ্ছ। তো অবশ্যই আমাদের অ্যাপ ডাউনলোড করে নাও। ভিডিও ডেসক্রিপশানে আমি অ্যাপের লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। এবং ডাউনলোড করার পরে তুমি চলে যাবে, ডাউনলোড করে নিও, নাহলে কী হবে, নাহলে তোমাদের অসুবিধা হবে। মানে অ্যাপটা ডাউনলোড না করলে তোমরা বুঝতে পারবে না যে কোথা থেকে ডাউনলোড করবো, কারণ অনেকেই লিঙ্কের থেকে ডাইরেক্ট পেমেন্ট করে আমার কাছে পিডিএফ যাচ্ছে। কিন্তু আগে অ্যাপটা ডাউনলোড করবে, ওপেন ইন অ্যাপ করবে, তারপরে অ্যাপ খুলে তারপরে তোমরা পেমেন্ট করে ওখান থেকে তোমরা পিডিএফ ডাউনলোড করে নিতে পারো। চলো আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। থ্যাংক ইউ ফর ওয়াচিং অ্যান্ড বাই।